আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের কেটলি 1.8 লিটারের ফ্লাক্স টাইপ। এটা ফ্লাক্স টাইপ কেটলি আর ভীষণ EK-007। আপনাদের দেখাবো আনবক্সিং করে এবং কীভাবে ইউজ করবেন এটা দেখাবো, তাহলে দেখতে থাকুন। এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট, এর ক্যাপাসিটি 1.8 লিটার এবং ভীষণ EK-007 হাই কোয়ালিটি ফিল্টার। এটা আপনার 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনি পানিটা গরম রাখতে পারবেন এই কেটলিতে। 3 থেকে 4 মিনিটের ভিতরে আপনার পানিটা গরম হয়ে যাবে। এত সুন্দর একটা কেটলি, কালারটা হচ্ছে ব্লু কালার। এটার এমআরপি হচ্ছে 1650 টাকা। যে কোনো আমাদের শোরুমে বা বেস্ট বাইতে গেলে পাবেন আপনারা। অনেক সুন্দর কেটলি। এবার আনবক্সিং করে দেখাই। পলিকুলার হলাম আমরা, দেখুন কত সুন্দর একটা কেটলি ব্লু কালারের। আপনার সঙ্গে একটা বেস পাবেন, যেটাতে আপনার পাওয়ার দিবেন এই কেটলিতে, এবং একটা ওয়ারেন্টি এবং ম্যানুয়াল পাবেন। ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়ালের ভিতরে পাবেন। যাতে ম্যানুয়াল, এখানে সব কিছু নির্দেশনা দেওয়া আছে কীভাবে আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন। আর এটা হচ্ছে কাস্টমার কেয়ারের ফোন নাম্বার। কোনো প্রবলেম নেই, এইখানে ফোন দিয়ে আপনি সার্ভিসটা পেতে পারবেন। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে আপনার এটা গুরুত্ব সহকারে আপনি রেখে দিবেন, কখনো ছিঁড়বেন না। এবং এই ওয়ারেন্টি কার্ডের দ্বারা কিন্তু এটা ওয়ারেন্টি পাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টি কার্ড যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু সার্ভিসটা পাবেন না। দেখেন এর ভিতরে, দেখেন আমরা অনেক সময় ভুল করি, ম্যাক্স লেভেল এবং মিনিমাম লেভেল। ম্যাক্স লেভেলের উপরে কিন্তু পানিটা দিবেন না, ম্যাক্স লেভেল রেখে পানিটা কিন্তু আপনি গরম করবেন। উপরে দিলে কি হবে, আপনার পানিটা বের হয়ে যাবে বাইরে। আশা করি বুঝতে পারলেন। আর এটাও কিন্তু অটোমেটিক কাট অফ হয়ে যাবে। আপনি পানি দিয়ে 3-4 মিনিট পর দেখবেন যে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আমাদের সেফটি থার্মোস্ট্যাট দেওয়া আছে পিছনে, দেখেন এই যে আপনার বেশি সময় লাগবে না পানিটা গরম হতে। আর এই ইন্ডিকেটর লাইটটা পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডিকেটরটা অন হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।